আরে নাবিল, কি করতেছো? ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেছো? হ্যাঁ। আসল নকল দেখে নিছো তো? ইঞ্জিন অয়েলের আবার আসল নকল হয় নাকি? ইঞ্জিন অয়েলেরই আসল নকল হয়, আর যেটার কারণে ইঞ্জিনে অনেক এফেক্ট পড়ে। কি? হ্যাঁ। ভাই এত ঝামেলার মধ্যে আমি আসল ইঞ্জিন অয়েল খুঁজে পাবো কই? শুধু আসল নকল দেখলেই হবে? গাড়িতে কি গ্রেডের ইঞ্জিন অয়েল দিচ্ছ সেটাও তো জেনে বুঝে দিতে হবে। তোমার ফার্স্টেই দেখতে হবে যে ঢাকনাটার উপর যে স্টিকারটা লাগানো আছে ওটার মধ্যে হলোগ্রামের লোগোটা লাগানো আছে কিনা। সেকেন্ডলি, ঢাকনাটা খোলার পর দেখবা কোম্পানির ব্র্যান্ডের একটি সিল করা থাকবে। এরপর তুমি বটলটার ম্যাটেরিয়ালটা চেক করবা, বিকজ যেগুলি নকল থাকে ওগুলোর ম্যাটেরিয়ালটা খুবই বাজে কোয়ালিটির হয়। এছাড়াও ম্যানুফ্যাকচারিং ডেটও কিন্তু ম্যাটার করে, এটা দিয়েও কিন্তু তুমি বুঝতে পারবা আসল নাকি নকল। কি? আরে আমি যেটা করি কোনো ঝামেলা নেই না, অটোনিমোর ওয়েবসাইট থেকে অর্ডার করে দিই। ওদের ওয়েবসাইটে অর্ডার করলেই হোম ডেলিভারিতে প্রোডাক্ট চলে আসে, অথবা তুমি তাদের অ্যাপও ইউজ করতে পারো। আর অটোনিমোতে পেয়ে যাবা 100% জেনুইন অ্যান্ড অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি। সো এইসব ঝামেলা বাদ দিয়ে এখনই অর্ডার করো অটোনিমোতে।